शांति 6/8/2023 प्रातःमूलि ओम शांति अव्यक्त बापदादा रिवाइज 31/3/1995 मधुबन। आजकेर हेडलाइन परमात्म मिलन मेलार सौगात उपहार हलो ताज तक तार तिलक। तो परमात्म मिलनेर गिफ्ट की ताज माने मुकुट सिंहासन और तिलक। आज बेहदेर बाबा बेहदेर सब बाच्चादेर देखछे। बेहदेर बाबा और तुम्रा सबाई बेहदेर मालिक सो बालक। तो बाबा जे रकम बेहदेर सेरकम आम्रा सबाईओ बेहदेर मालिक सो बालक। बाप दादा सब स्नेही सहयोगी बाच्चादेर देखे हर्षित होच्छे आर बाच्चाराओ बाबा के देखे हर्षित होच्छे। बाबार बेशी खुशी नाकि बाच्चादेर खुशी बेशी कि बोलबे दुजनेरी? एकेई बला हय परमात्म मिलन मेला। मेले तो बहुत होते ही है जे बाबा बोलछे मेला तो अनेक हय किन्तु परमात्म मिलन मेला एक संगम जुगेई हय सारा कल्पे हय ना। एखन होच्छे आर 5000 बछर पर आबार हबे। आप सबको भी मेला अच्छा लग रहा है ना? ते बाबा बोलछे तोमादेरो सबार ए मेलाटा भालो लागछे ना? बाप दादा तो बाच्चादेर भाग्य के देखे हर्षित हय आर दिल में गीत गाते हैं। बाबाओ दिले गीत गाय बाह बच्चे बाह। जे भाग्य स्वप्नेओ बाच्चारा कखनो भावेनी संकल्पेओ कखनो छिलो ना किन्तु एखन साकारे सेई श्रेष्ठ भाग्य अनुभव करछे। प्रत्येकेर मस्तके श्रेष्ठ भाग्येर रेखा चमकाच्छे। सब चमकते हुए सितारे हो ना? ते बाबा बोलछे तोमरा सबाई उज्जवल तारा ना? निजेरई श्रेष्ठ भाग्य स्मृतिते थाके। क्यों श्रेष्ठ भाग्य है? तो आमादेर भाग्य केन श्रेष्ठ? कारण भाग्य विधाता द्वारा तुम्हरा भाग्यवान आत्मारा दिव्य ब्राह्मण जन्म पेयेछो। तो बाबा के भाग्य विधाताओ बोले आबार ब्रह्मा केओ भाग्य विधाता बोले। शिव बाबा केओ बोले तो ब्रह्मा बाबा केओ बोले। आर तुम्हरा सबाई बाप दादार थेके जन्म नियेछो तो आमादेर जन्म तो बाप दादार द्वाराई हलो। तो जिसका बाप स्वयं भाग्य विधाता है तेल जार भाग्य विधाता स्वयं बाबा तार भाग्य कतटा श्रेष्ठ? परमात्म मिलन मानाच्छो ना? तो डबल फरेनारदेर बाबा बोलछे जे तुमराव परमात्म मिलन मानाच्छो। बेहदेर मेलाय जदि डबल विदेशीरा ना थाकतो तो बेहदेर बला जेतो ना। तो तुम्रादेरो विशेष पार्ट आछे जे बाबा सब बाच्चारा देखे देखे हर्षित होच्छे। ते बाबा बोलछे डबल विदेशीदेरो विशेष पार्ट आछे जेटा बाबा आर सब बाच्चारा देखे हर्षित होच्छे। भाग्य विधाता द्वारा जन्म हवा एटा हलो सबथेके नम्बर वन भाग्य। साथे साथे सारा कल्पे कोनो जन्मे एक परमात्मा बाबाओ हबे आबार शिक्षकओ हबे आबार सद्गुरुओ हबे आबार सर्वसम्बन्धओ निभाबे। एई रकम सत्यजुग थेके कलिजुग पर्यन्त केउ भाग्य एरकम पेयेछे? केउ पायनि। एई संगमेई आमरा एटा पाई जे एक परमात्माई बाबा टीचार आर सद्गुरु। तो बाबा बोलछे एखोनी तोमरा पेयेछो आर तोमरा एखोन निश्चय आर निशार साथे बोलो जे आमादेर पालनहार परमात्मा। दुनियार मानुष तो बोलार मात्र बोले दे बोलार कथा बोले जे परमात्माई पालना करछे किन्तु तोमरा प्रैक्टिकाले अनुभवेर द्वारा बोलो जे परमात्मा हलो बाबा आर सेई आमादेर पालनहार। बाबाई आमादेर पालना करछे। तो नेशा आछे ना नाकि माझे माझे भूले जाओ?
চলতে চলতে নিজের শ্রেষ্ঠ ভাগ্যকে সাধারণ ভেবে নাও। হ্যাঁ শ্রেষ্ঠ, ভাগ্য তোমার শ্রেষ্ঠ, কিন্তু ভাবও সাধারণ। তাই যে নেশা আর খুশির ঝলক সদা হওয়া উচিত সেটা থাকে না। এমনিতেও এক সেকেন্ডও ভুল নেহি সকতে। বাবা বলছে যে তুমি এক সেকেন্ডও ভুলে যাও না, কিন্তু কমন ভেবে নাও যে বাবা পেয়ে গেছি, আমার হয়ে গেছে বাবা, আমিও বাবার হয়ে গেছি। তো যখন তোমার হয়ে গেছে বাবা, তো নেশা হওয়া উচিত না? কিন্তু কখনো নেশা উঁচু হয়, তো কখনো মধ্যম, তো কখনো সাধারণ হয়ে যায়। তো বাবা বলছে ভাবো, আমার বাবা পরমাত্মা আর শিক্ষক, সে ডাইরেক্ট পরমাত্মাই আমার শিক্ষক। তো কি শিক্ষা দিচ্ছে, তোমাদের কি বানিয়ে দিয়েছে বাবা? ত্রিনেত্রী, ত্রিকালদর্শী, ত্রিলোকীনাথ, এরকম কই পড়ায় পড়তা হে? তো বাবা বলছে এরকম পড়া কখনো কেউ পড়ে? এখনো পর্যন্ত এই ডিগ্রি শুনেছ? জাজ, ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এগুলো তো সব ডিগ্রি দেখেছ, কিন্তু ত্রিলোকীনাথ, ত্রিকালদর্শী, ত্রিনেত্রী, নলেজফুল, এরকম ডিগ্রি দেখেছ? দাপট থেকে কলিযুগ পর্যন্ত কেউ এই ডিগ্রি পেয়েছে? তোমরা পেয়েছিলে কখনো? তোমরাও তো 63 জন্ম নিয়েছ। তো না কেউ পেয়েছে, না কেউ পাবে। তো এই রকম শিক্ষক আমাদের। সায়েন্স বলে সায়েন্সকে কিতনি ভি যোজনা করে, সায়েন্সের মানুষরা সায়েন্সের যতই যোজনা করুক, তাও ত্রিলোক পর্যন্ত পৌঁছাতে পারেনি, তিন লোকের নলেজ প্রাপ্ত করতে পারেনি। আর তোমাদের মধ্যে তো 5 বছরের বাচ্চাও তিন লোকের নলেজ দেয়, তাও নেশার সাথে বলে, সেও নেশার সাথে বলে। হ্যাঁ, সূক্ষ্ম বতন আছে, মূল বতন আছে। তো বাবা পরমাত্মা, সে আমাদের শিক্ষকও। শ্রেষ্ঠ শিক্ষার দ্বারা এই ডিগ্রি তো প্রাপ্ত করায়, কিন্তু দুনিয়ায় সব থেকে বড় পদ রাজ্য পদ হয়। তো পড়ার দ্বারা পদও পাও তোমরা। তো তোমাদের রাজা বানিয়েছে না বাবা? এখনও রাজা নাকি রাজা হবে? বাবা বলছে এখনও রাজা হয়েছ নাকি রাজা হবে? তো বাবা বলছে যে তোমরা হলেই তো রাজা, কিন্তু তোমরা পটে বসে আছো, মানে মেঝেতে। পাক্কা মকান ভি নেহি, পাকা মকানও না। তোমরা তাঁবুতে বসে আছো, টেন্টে। তো দেখো, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ পদ রাজপদ। এখনও তোমরা স্বরাজ্য অধিকারী, আর ভবিষ্যতেও বিশ্ব রাজ্য অধিকারী হতেই হবে, এটা পাক্কা না? তো কাকে রাজ্য করতে হবে? তোমরা রাজ্য করবে কি আপকে উপর কই রাজা রাজ্য করেগা নেই? তাই বাবা বলছে আপ রাজ্য করেঙ্গে, তোমরা রাজ্য করবে নাকি তোমাদের উপর কোনো রাজা রাজ্য করবে? না, ইয়ে সব ইতনে রাজা বন যায়ঙ্গে, তোমরা সবাই এতজন রাজা হয়ে যাবে, নাকি ইতনে এতজন রাজ্য করবে? তো বাবা বলছে তাহলে প্রজাও তোমাদের তৈরি করতে হবে। প্রজা তৈরি করেছ নাকি নিজের উপরেই রাজত্ব করবে? তো নিজের ভাগ্য দেখো, পরমাত্মা আমার শিক্ষক, রাজ্য পদ দিচ্ছে, আর সদ্গুরু হয়ে। তো গুরু কী করে, মন্ত্র দেয় না? তো সদ্গুরু কী মন্ত্র দিয়েছে? মন মনা ভব। সদ্গুরু দ্বারা মহামন্ত্রও পেয়েছ, আর সর্ববরদানও পেয়েছ। কত বরদান পেয়েছ? তো বরদানের লিস্ট দেখো কত লম্বা। রোজ বরদান পাও না? কত সময় ধরে পাচ্ছ এত বরদান? কোনো ফলোয়ারকে কোনো গুরু দিতে পারবে? দিতে পারবে না। এইরকম সদ্গুরু যে রোজ বরদান দেয়, এরকম দেখেছ? এখন নেশা আছে না? তো বাচ্চারা বলছে হাজি, হ্যাঁ, খুব ভালো। সদা রাখ না? তো বলছে সদাই নেশা রাখো, এরকম না এখান থেকে বাসে গেলে তো নেশায় তোমার চলে গেল, নেশা ধীরে ধীরে কমতে শুরু করলো।
হ্যাঁ এরকম যেন না হয়, সদা যেন নেশা বাড়তে থাকে। তো বাপ দাদা সব বাচ্চাদের সদাই প্রত্যেক সাবজেক্টে নাম্বার ওয়ান দেখতে চায়। তো নাম্বার ওয়ান তুমি হয়েছো নাকি এখন হবে? নেশার সাথে বলো যে আমরা হব না তো কে হবে? বিদেশিদের ডবল নেশা আছে না? ভালো, বাবাও খুশি হয় যে এক একটা মেয়ে আমার বাচ্চা রাজা বাচ্চা, প্রজা না। প্রজা তো পরে আসবে। তোমরা তো তাও লাকি যে এতটাও তোমরা মিলনের চান্স পেয়েছো। তাই বাবা বলছে তোমরা তো রাজা বাচ্চা, তোমরা এতদিন ধরে বাবার সাথে মিলন মানাচ্ছ, মিলনের চান্স পাচ্ছ। প্রজা না, প্রজারা তো পরে আসবে। তো বাবা বলছে তোমাদের যদি এখন টেন্টে থাকতেও হয় তো কী হলো? মাটিতে তো আর শুচ্ছ না, গদ্দিতে শুচ্ছ, ব্রহ্মা ভোজনও তো ভালোই পাচ্ছ না? তো বাবা বলছে মাটি এলা খাওয়ার তো আর পাচ্ছ না, ভালোবেসে খাচ্ছ না? তো বাবা বলছে অল্প তো এরকম হয়, হতে তো হবে, এই যে একটু অ্যাডজাস্ট করতে হয়, এতজন যায়। তো বাবা বলছে কেন, মায়া আর প্রভুর খেলা সাথে সাথে চলছে, যদি পরমাত্মা দ্বারা মেলা হুয়া তো মায়া ভি ঝামেলা জরুর করতি হে। তুমি পরমাত্মার সাথে মিলন মানাচ্ছ তো মায়াও তো একটু ঝামেলা অবশ্যই করবে। তোমার কাজ হলো মেলা করা মানে মিলন মানানো, আর মায়ার কাজ হলো ঝামেলা করা। তো ঝামেলাও হচ্ছে আবার মেলাও হচ্ছে। তো কেউ আবার কোনো বাচ্চা বলছে বাবা আন্ধি তুফান হয়েছে। তো বাবা বলছে কোনো ব্যাপার না, তোমাদের হলো পুরুষার্থের আন্ধি আর এটা হলো হাওয়ার আন্ধি, হ্যাঁ হাওয়ার তুফান। তো বাবা বলছে ঘাবড়াচ্ছ তো না এরকম আন্ধি তুফানে যে কি হয়ে গেল? না, বাবা বলছে আন্ধি তুফান আসুক বা বর্ষা আসুক বন্যা আসুক যতই হলচল হোক, কিন্তু তোমার মন তো অচল আছে না? মাতারা ঘাবড়াচ্ছ তো না, হ্যাঁ যে ট্রেন টুরে গেছে কি করব। তো বাবা বলছে থোড়া থোড়া ঘাবড়ায়ে ক্যা হোগা, তবিয়ত অচ্ছি রহেগি নেহি রহেগি। হ্যাঁ অল্প অল্প ঘাবড়েছ যে কি হবে, আমার শরীর ভালো থাকবে কি থাকবে না? তাই বাবা বলছে যা কিছু হোক ভক্তিতে তো ধাক্কা আর মেহনত কম করনি, ভক্তির ধাক্কা তো এখানে খাও না, না মজায় থাকো। তো এই মেলা ভালো লাগে নাকি ঝামেলা দেখে ঘাবড়ে যাও? না নেই কই নেই ঘাবড়ায়ে, তো কেউ ঘাবড়াও নি? এক দু তো ঘাবড়ায়ে হোঙ্গে, একজন দুইজন তো নিশ্চয়ই ঘাবড়ে গেছো। তো মজা আসছে? তো বাবা বলছে আরও দুই দিন রাখবো। আচ্ছা, বাপদাদাও মায়ার ঝামেলা দেখে চক্কর লাগাতে থাকে, খেলা দেখে বাচ্চারা কি করে আর মায়া কি করে। বাপদাদার বাচ্চাদের স্নেহ দেখে খুশি হয়, স্নেহই তো এই মেলা রচনা করেছে। তা বাচ্চাদের স্নেহই তো বাবার সাথে বাচ্চাদের মিলনের রচনা করেছে মিলন মেলার। বাবারও স্নেহ আছে তো বাচ্চাদেরও স্নেহ আছে, তো দুজনেই মিলে গেছে তো কি হবে, মেলা। বাবা আর বাচ্চা দুজনেই মিলে গেছে তো মেলা। দৃশ্য কত ভালো লাগছে, এরকম কখনো ভেবেছিলে এত বড় পরিবার পাবে? এত পরিবার কারো আছে? তোমাদের ঘরে কয়জন আছে? তো বাচ্চারা উত্তর দিচ্ছে একজন। আর তোমাদের সেবাস্থানে কতজন আছে? তো বাচ্চারা উত্তর দিচ্ছে অনেকে। তো বাবা বলছে ওই সেবাস্থানকেও তো তোমরা বাবার ঘরই বলো না? তো বাবার ঘর মানে তোমার ঘর। দুনিয়া বলে ঘর বার, দুনিয়া কেতি হে ঘর বার ছোড়তে হে, আর আপনি কিতনে ঘর বানায় হে। দুনিয়ার মানুষ বলে যে ব্রহ্মা কুমারীতে গেলে এরা ঘর বাড়ি ছেড়ে দেয়। তো বাবা বলছে কিন্তু তোমরা তো কত ঘর বানাচ্ছ না, গুনতে পারবে না। তো বাবা বলছে প্রত্যেকটা সেন্টারই বাবার ঘর মানে আমাদের ঘর, তো আমরা তো ঘর বানাচ্ছি, এত ঘর যে আমরা গুনতেই পারবো না, মনে রাখতে হয়। তো বাবা বলছে তাহলে ঘর বাড়ি এটাকে ছাড়া বলে না, এটা তো বানানো বলে। আর পরিবারকে ছেড়েছো নাকি পরিবার এত বড় বানিয়েছো যে পরিবারের সাথে মেলাই মুশকিল হয়ে যায়?
सारा ब्राह्मण जत ब्राह्मण जेखने एक स्थान पर मिल सकते एक ही जगह तुम्हारा मिलते पर मुश्किल है ना, कारण अन्नर राज्य ना निजे राज्य तो ना, ये तो मायर राज्य, किन्तु बाबा के पे बेहदर परिवार पे तो बेहद के याद कर ले बेहदर खुशी बेहदर नेशा है। जदि हदे हद में समझते हे हदे भाव हमें तो अमुक देशर हमें तो अमुक देशर हमें तो अमुक जोर तो यो हद हो जाए, किन्तु ये तो निमित्त मात्र निशान जो बोले दे निशान जो बोलते हैं जे हमें अमुक जोर अमुक स्थान बाकी निजे के बेहदर भाव ना नियमों रखते हैं ना। जे अने के रकमो भावे जे ये क्या बैच लगाओ तभी खाना मिलेगा, अने के रकमो भावे जे बैच लगाब कैन जे बैच लगाले खावार पाबो, मधुबने गेले बैच दिए दे ना कागजे जे ओखाने लेखा थाके जोन कोथा थेके एसेछि सब नाम, ताहले अनेके भावे जे बैच केन लगाबो तबे खावार पाबो। तो बाबा बोलछे आपको खाने पर तंग करते है ना, कारो बैच ना थाकले ताके खावार समय बोले तोमार बैच कोई, किन्तु एटा करतेई हय कारण कायदे में फायदा है नियमेई फायदा, एटा बंधन ना बरं विघ्न थेके निर्बंधन बनानोर साधन, जाते कोनो विघ्न ना हय। नाहले बैच ना थाकले तो बोझा जाबे ना কে এসেছে কোন প্রোগ্রামে এসেছে, তার জন্যই বিঘ্ন থেকে নির্বন্ধন বানানোর সাধন। তো বাবা বলছে যে এরকম ভেবো না, এটা আবার নতুন কি এগুলো বেরিয়েছে, নতুন জিনিস নতুন একটা পদ্ধতি ব্যাচ লাগাতে হবে এরকম ভেবো না। সংকল্প তো বাবার কাছে পৌঁছে যায় না বাচ্চারা কিভাবে, কিন্তু মর্যাদা পুরুষোত্তম তো তোমরাই না, নাকি শুধু বড় দাদিরাই মর্যাদা পুরুষোত্তম আর তোমরা ফ্রি। মর্যাদা পুরুষোত্তম অর্থাৎ মর্যাদার ভেতরে যে থাকে মর্যাদার মধ্যে চলে, হাজির পাট পাক্কা না। আচ্ছা তো বাবা বলছে তাহলে যজ্ঞে যে নিয়মটা চালু হয়েছে সেটাতে হাজির পাট পড়া মানে পড়তে হবে, সব কিছুতে হাজির পাজে যজ্ঞে যে কায়দা আছে নিশ্চয়ই সেটাতে ফায়দা আছে। তো বাবা বোঝা যখন কোনো কথা হয়ে যায় তো হাজি হতা হ্যা ইয়া নাজিবি হতা হ্যা, কোনো যদি কথা আসে তাহলে হাজি হয় না নাজিও হয়, যখন কোনো এরকম কেউ কথা বলে তো হাজির বদলে তখন নাজিতে এত বাচ্চারা পাক্কা হয়ে যায় যে বাবাও বললেও শোনে না, অন্যের কথাই শোনে বাবা বললেও শোনে না তখন। যেরকম স্থাপনায় যখন ছোট ছোট বাচ্চারা এসেছিল তো বাপ দাদা তাদের পাট পাক্কা করানোর জন্য সদা বলতো না যে না বলা মানে নাস্তিক আর হ্যাঁ করা মানে নাস্তিক, তো তোমরা সব কি আস্তিক না, তো নাস্তিক তো না না কখনো কখনো হয়ে যাও, খেলা করো মায়ারও নলেজফুল হয়ে গেছো, কারণ মায়াও নলেজফুল হয়ে গেছে। তাই বাবা বলছে তোমাদের নিচে নামাতে মায়া নলেজফুল আর উঠতে তোমরা নলেজফুল, তো মায়াও দেখে যে এর উড়ান অল্প নিচে উপর হয়ে গেছে, তো দেখে মায়া তাকে আক্রমণ করে, তো যে নিচে উপরে করতে থাকে মায়া তাকে আক্রমণ করে, আর তোমরা নলেজফুল হওয়ার কারণে জেনে যাও তো হার খাও না, কিন্তু বিজয়ের হার গলে মেপারা, তোমরা তো বিজয়ের হার গলায় পড়েছো বিজয়ের মালা, সবার গলায় বিজয়ের মালা আছে নাকি কখনো কখনো সে মালাটা নামিয়ে রাখো। আচ্ছা তারপরে বাবা বলছে যারা পিছনে বসে আছো তারা আনন্দে আছো, তো বাবা বলছে ইয়ে ভি মধুবন কি হে এরিয়া হুই না, তো বাবা বলছে যে তোমরা যে বসে আছো পিছনে এটা তো মধুবনেরই এরিয়া না, তো মধুবন ছাড়া আর কোথাও এত বড় মেলা হতে পারে যে এখানে এত বাচ্চা আসে, তো বাবা বলছে এরকম হবে না না মধুবন ছাড়া, তো মধুবন হলো বেহদের ঘর, এখানে সব বেহদের আর অন্য জায়গা সব তাও দেখতে হয় আর এখানে সংকল্প করলে আর হয়ে গেল। তাই বলছে এখানে সব বেহদের অর অর জায়গা ফির ভি সব দেখ না পারতা হে, অন্যান্য জায়গায় তাও সব দেখতে হয়
যেখানে সংকল্প করলেই সেটা হয়ে যায়। তো সবাই নিজের ভাগ্য দ্বারা পরমাত্ম মেলায় পৌঁছে গেছো। যে প্রথমবার এই কল্পে এসেছো তারা হাত ওঠাও। তো বাবা তো মানে মোটামুটি 13-14 হাজার ভাই বোনের সভা ছিল, তাতে অনেক নতুন ভাই বোন ছিল, তো তারা হাত উঠিয়েছে। তো বাবা বলছে ভালো, টিভিতে তোমরা দেখছো যে তোমরা কতজন নতুন এসেছো, এটাও দেখছো মেজরিটি সায়েন্সের সাধন এখন এখন বেরিয়েছে। যে তখন মধুবনে কি হয় বড় টিভিও লাগিয়ে দেয় না, এগুলো সায়েন্সের সাধন। তো বাবা বলছে কিছু বছর আগেও এই সায়েন্সের সাধন ছিল না, কিন্তু কার জন্য এই সায়েন্সের সাধন বেরিয়েছে? তোমাদের জন্যই। বাপদাদাও সায়েন্টিস্টদের, হ্যাঁ সায়েন্টিস্ট বাচ্চাদের মুবারক দিচ্ছে, কারণ বাবার বাচ্চারা তো এই সায়েন্সের দ্বারাই সুখ নিচ্ছে না, তো কত ভালো লাগছে। কিন্তু বাপদাদা এখন কি চায়? হ্যাঁ, বাবা স্থাপনা করা কত বছর হয়ে গেল, ডায়মন্ড জুবলি মানানোর জন্য তৈরি হয়েছ, তো বাপদাদা এখন সব বাচ্চাদের রাজা, বাচ্চা বললো না সবাই রাজা। তো রাজারা কি হয়, তখনাসীন হয় না, সিংহাসনে বসে। তো রাজ্যের নিশানি কি? তাজ মানে মুকুট, তাক সিংহাসন আর তিলক। তো বাপদাদা এই বছরে চাহে নতুন হোক চাহে পুরানো, যদি নতুনও হয় তাও সমাপ্তির সময় তো নতুনদের জন্য নিকটে না, তো পুরানোদের জন্য নিকটে। এরকম ভাবা উচিত না যে আমারে কবি 60 বার শায়দ মিলনে হে, যে আমরাও এখনও 60 বছর পাব না। বাবা বলছে তোমাদের মেকআপ করতে হবে, তোমাদের তো অল্প টাইম পাবে, এর মধ্যে তোমাদের পুরুষার্থে মেকআপ করতে হবে। যদি লাস্টেও আসো তাও ফার্স্টে যেতে হবে, কিন্তু সম্পন্ন হওয়ার সমাপ্তির সময় সবার জন্য একই, তাই চাহে নতুন হও বা পুরানো হও, কিন্তু আমি স্বরাজ্য অধিকারী আত্মা, সদা স্মৃতির তিলক যেন লেগে থাকে, কখনো মিটে যাবে কখনো লাগবে এরকম না। রাজ্য অধিকারী অর্থাৎ তিলকধারী, এই স্মৃতির তিলক যেন অবিনাশী থাকে, সাধারণ না। আমি তিলকধারী, আমি বিশ্ব কল্যাণের জিম্মেবারি তাজধারী। কত বড় বিশ্ব, আর তোমরা সবাই বিশ্ব কল্যাণকারী, একা বাবা বিশ্ব কল্যাণকারী না, বাবার সাথে তোমরা সবাইও, তো বিশ্ব কল্যাণের জিম্মেবারি তাজধারী, আর সদা বাবার দিল তৎনাসীন মানে দিলে তোমরা বসে আছো, দিলের সিংহাসনে নিচে আইসো না, সদা সেই সিংহাসনে বসে থাকো তৎনাসীন। এমনিতেও দেখো যে খুব ভালোবাসার পাত্র হয়, লাডলে বাচ্চে হয়, তো মা বাবা তাকে মাটিতে নামতেই দেয় না, ধরতিতে পাহাই রাখতে দেয় না। তো তোমরা কত লাডলে, লাডলে তোমরা নাকি লাডলে হইয়া অর আনে বলে হে। তো বাবা বলছে তোমরা লাডলে বাচ্চা নাকি অন্য যেই বাচ্চারা এখনও জ্ঞানে আসবে তারা লাডলে? তো বাবা না, বাবা বলছে তোমরা লাডলে নাকি না দুনিয়া যারা বাবাকে চেনেই না তারা লাডলে বাচ্চা? তো তোমরাই লাডলে বাচ্চা না, তো সিংহাসনকে ছেড়ে সাধারণ স্বরূপ সাধারণ সংকল্প এই মিট্টিতে বা ধরণীতে পা রেখো না, বুদ্ধিরূপী পা সদা যেন তৎনাসীন হয় সিংহাসনে থাকে। পরমাত্মা বাবার বাচ্চা তোমরা, মহাত্মা ধর্মাত্মারও বাচ্চা না পরমাত্মার বাচ্চা। এখন তো সবাই নেশায় ঠিক আছো সেটা তো দেখা যাচ্ছে, কিন্তু সদা নেশা যেন থাকে, হ্যাঁ নাকি অল্প অল্প থাকবে, তারপরে যুদ্ধ করবে নিজের সাথে, আর যুদ্ধ করে তারপরে বিজয় প্রাপ্ত করবে, এরকম তো না। ব্রাহ্মণ তোমরা নাকি ক্ষত্রিয়? তোমরা তো ব্রাহ্মণ, ক্ষত্রিয় না, যুদ্ধ করো না, নাকি সবাই ব্রাহ্মণ হয়ে যাও আবার কখনো ক্ষত্রিয় হয়ে যাও, কখনো ব্রাহ্মণ হও তো কখনো ক্ষত্রিয়। যদি মায়ার সাথে যুদ্ধ করতে হয় তাহলে ক্ষত্রিয় হয়ে গেলে, ব্রাহ্মণ মানে বিজয়ী আর ক্ষত্রিয় মানে যুদ্ধ করে। যে বাপদাদার তো কখনো কখনো বাচ্চাদের উপর খুব রেহেম আসে, বসে যোগে আর বলে আর করে যুদ্ধ, বলে 1 ঘন্টা যোগ লাগালাম, কিন্তু 1 ঘন্টায় যুদ্ধ কতটা সময় চললো আর যোগ কতটা সময় থাকলো? যদি কোনো কারণে অনুভূতি না হয় তো অবশ্যই যুদ্ধের স্টেজে ছিলে,
বাপ দাদা বলে যোগী বাচ্চা আর হয়ে যাও যোদ্ধা বাচ্চা। কতদিন যুদ্ধ করবে? অন্ত পর্যন্ত যুদ্ধ করবে? তো বাবা বলছে, বাবাকে এই পারমিশন দেবে যে ভালো যুদ্ধ করো? তোমার এই পারমিশন চাই? চাই না। না তো বাবা বলছে, তাহলে করো কেন? কমজোর হয়ে যাও তো মায়া এতই অধীন বানিয়ে দেয় যে না চাইতেও করে নাও। যেরকম কোনো কোনো সার্ভেন্ট খুব ভোলা হয় না, তো মালিক তাকে অধীন বানিয়ে নেয়। হ্যাঁ, কোনো সার্ভেন্ট যদি চাকর যদি খুব ভোলা হয় তো মালিক তাকে কী করে অধীন বানায়। তো সার্ভেন্ট যেটা করতে পারে না তার জন্য মালিক বলে কারো নেই তো নকরি কিউ করতে হো। সার্ভেন্ট যদি করতে না পারে তখন মালিক বলে কি তুমি এটা করো, নাহলে কেন তুমি চাকরি করছো? মায়াও এরকম বলে যে তোমরা চাও না কিন্তু কমজোর হওয়ার কারণে মায়ার অধীন হতেই হয়। তো সেই সময় তোমরা যোগী হলে না যোদ্ধা হলে? যোগী তো বলবে না। না তো বাপদাদা এটাই চায় যে প্রত্যেক বাচ্চা যোগী বাচ্চা হোক, যুদ্ধবালা না। বাপদাদার বাচ্চাদের যুদ্ধের মেহনত ভালো লাগে না। পরমাত্ম বাচ্চা তো সদা আনন্দে থাকবে, মজায় থাকবে, যুদ্ধের মেহনত করবে না। তো কি হবে, যোগী বাচ্চা না যোদ্ধা বাচ্চা? যোগী হবে না তো অল্প অল্প যুদ্ধ করা ভালো। বলতেও তো হা হা করতে হো। হ্যাঁ বললে তো হা হা হ্যাঁ হ্যাঁ করো, আর যখন হ্যাঁ করো তো সেই সময় ফোটো বেরোয়। তো এই বছর সভার চার যেন থাকে, কি চার? সদা রাজ্য অধিকারী, অধীনতা সমাপ্ত। আচ্ছা, সর্ব তরফকে দেশ বিদেশকে সর্ব সূক্ষ্ম স্বরূপ সে দৃশ্য দেখনে বালি আত্মায়, চারো অরকে সদা শ্রেষ্ঠ পালনা মে পলনে বালি, শ্রেষ্ঠ পড়ায় সে রাজ্যপদ পানে বালি আত্মায়, সদগুরু দ্বারা সর্ব বরদান প্রাপ্ত করনে বালি আত্মায়, সদা মায়াজিত বিজয়ী রতন, সদা যুদ্ধ কি যুদ্ধ কো ছোড় রাজযোগী স্থিতি মে স্থিত রহনে বালি সর্বশ্রেষ্ঠ আত্মাও কো। বাপ দাদা কা ইয়াদ প্যার নমস্তে। হাম রুহানি বচ্চো কি রুহানি মাত পিতা বাপ দাদা কো ইয়াদ প্যার গুড মর্নিং অর নমস্তে নমস্তে নমস্তে। শুক্রিয়া বাবা, আপকো লাখ লাখ শুক্রিয়া। বরদান, একান্ত আর একাগ্রতার অ্যাটেনশন দ্বারা তীব্র গতি দ্বারা সূক্ষ্ম সেবা যে করে সেই সত্যিকারের সেবাধারী ভব। তো বাবা বলছে, একান্ত আর একাগ্রতার অ্যাটেনশন দ্বারা তীব্র গতি দ্বারা সূক্ষ্ম সেবা যে করে সেই সত্যিকারের সেবাধারী ভব। তো বাবা বলছে, দূরে বসেও বৃহৎ বিশ্বের আত্মাদের সেবা করার জন্য মন আর বুদ্ধি সদা ফ্রি চাই। তো বাবা বলছে, তুমি দূরে বসেও বৃহদের বিশ্বের আত্মাদের সেবা করতে পারো কিন্তু তার জন্য তোমার মন আর বুদ্ধি সদা ফ্রি চাই। ছোট ছোট সাধারণ কথায় মন আর বুদ্ধিকে বিজি করো না। তীব্র গতি সূক্ষ্ম সেবার জন্য একান্ত আর একাগ্রতার উপর বিশেষ অ্যাটেনশান দাও। বিজি হওয়া সত্ত্বেও মাঝে মাঝে এক সেকেন্ড দুই সেকেন্ড বের করে একান্তের অনুভব করো। বাইরের পরিস্থিতি ভালে হলচলের হোক কিন্তু মন বুদ্ধিকে যে সময় যেরকম চাও একের অন্তে সেকেন্ডে একাগ্র করে নাও, তবেই সত্যিকারের সেবাধারী হয়ে বৃহদের সেবার নিমিত্ত হতে পারবে। যদি সেকেন্ডে একাগ্র করতে পারি মন বুদ্ধি। স্লোগান, জ্ঞানী তু আত্মা সেই যে জ্ঞানের প্রত্যেক রহস্যকে বুঝে রাজযুক্ত আর যুক্তিযুক্ত আর যোগযুক্ত হয়ে কর্ম করে। তাহলে জ্ঞানী তু আত্মা সেই যে জ্ঞানের প্রত্যেক রহস্যকে বুঝে রাজযুক্ত যুক্তিযুক্ত আর যোগযুক্ত হয়ে প্রত্যেক কর্ম করে। আচ্ছা, ওম শান্তি।